ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କ ଯାତ୍ରା ଆଜି ପରିସମାପ୍ତି ଘଟୁଛି। ଆଜି ଅନ୍ତିମ ଦିବସରେ ମା ବିଳମ୍ବିତ ରାତିରେ ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀ ଘଟ ପରିକ୍ରମାରେ ବାହାରିବେ। ଏ ଲୌକିକ ପରମ୍ପରା ପ୍ରାୟ 100 ବର୍ଷ ଧରି ପାଳିତ ହୋଇ ଆସୁଅଛି। ତିନି ପୁରୁଷ ଧରି କୁଲାଡ଼ ଠାରୁ ଯେଉଁ ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କୁ ଏଠାରେ ବରଣ କରି ଅଣାଯାଇଛି ଏବଂ ଛତ୍ରପୁର ସହରରେ ସେ ପ୍ରତିଷ୍ଠିତ ଦେବୀ ଭାବେ ତାଙ୍କର ମନ୍ଦିର ପ୍ରତିଷ୍ଠା ହୋଇଛି। ମନ୍ଦିର ପ୍ରତିଷ୍ଠା ହେବା ପରେ ପରେ ଖାଲି ମନ୍ଦିର ପ୍ରତିଷ୍ଠା ହେବା ତ ନୁହଁ, ମାଆଙ୍କର ପ୍ରତି ବର୍ଷକୁ ଥରେ ଯାତ୍ରା ହେବା କଥା, ବାର୍ଷିକ ସମାରୋହ, ଯାହାକି 2 ବର୍ଷର ବ୍ୟବଧାନ ମଧ୍ୟରେ ଏଠାରେ ଛତ୍ରପୁର ସହରରେ ଏଇ ଲୌକିକ ପରମ୍ପରା ଗଣପର୍ବ ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କ ଯାତ୍ରା ସମାହିତ ହୋଇ ଆସୁଅଛି। ଏପଟେ ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା, ବର୍ତ୍ତମାନ ଯେଉଁମାନେ ମସ୍ତକରେ କଳସ ଧରିବେ ସେମାନେ ବର୍ତ୍ତମାନ ପ୍ରସ୍ତୁତ ଅଛନ୍ତି। ଆଜି ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କର ନବମ ଦିନ, ନବମ ଯାତ୍ରା। ଏ ଯାତ୍ରା ହେଉଛି ଆଜିର ଅନ୍ତିମ ଦିବସ, ଉଦ୍ଯାପନୀ ଦିବସ। ଆଜି ମଧ୍ୟରାତ୍ରି ପରେ ମା ନିଜ ସ୍ୱସ୍ଥାନକୁ ପ୍ରତ୍ୟାଗମନ କରିବେ। ବର୍ତ୍ତମାନ ଆମର ପୂଜାରୀ, ପୂଜକ, ପଣ୍ଡିତ ସମସ୍ତେ ଏଠାରେ ବ୍ୟତିବ୍ୟସ୍ତତାରେ, ବ୍ୟସ୍ତତା ଭିତରେ, ବ୍ୟସ୍ତତା ଘେରରେ ରହିଛନ୍ତି। ଭକ୍ତମାନେ ମଧ୍ୟ ଅନେକ ଭକ୍ତ ଆସି ପୂଜାପାଠ କରି ମାଆଙ୍କ ଠାରେ ପୂଜା ଅର୍ଚ୍ଚନା ଲଗାଇଛନ୍ତି। ବର୍ତ୍ତମାନ ଆମର ଏହି ମନ୍ଦିର ସମ୍ମୁଖରେ ଯଥାରୀତିରେ ପୂଜା ଅର୍ଚ୍ଚନାର ରହିଛି, ଯାହାକି ବର୍ତ୍ତମାନ ଯେଉଁ ସଧବା ନାରୀମାନେ ମସ୍ତକରେ ଘଟ ଧରିବେ, ଯେଉଁ ହାଣ୍ଡିର ଶୋଭାଯାତ୍ରା, ହାଣ୍ଡି ଯାତ୍ରା ବୋଲି କୁହାଯାଉଛି ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କ ଯାତ୍ରା। ଛତ୍ରପୁର ସହରରେ ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କ ଯାତ୍ରା ହେଉଛି ଏକ ଆଦ୍ୟ ପର୍ବ, ଏହାର ଦ୍ୱିତୀୟ ପର୍ବ ହେଉଛି ମା ରାମାୟଣଙ୍କ ଯାତ୍ରା। ତେବେ ଆଜି ଏହି ଯାତ୍ରା ଅନ୍ତିମ ଦିବସ ପରେ ଆମେ ପରବର୍ତ୍ତୀ ଯାତ୍ରାକୁ ଆମେ ପ୍ରତ୍ୟାଗମନ କରିବା। ଶ୍ରୀ ବ୍ୟାଘ୍ରଦେବୀ ନମୋ ନମଃ, ଶ୍ରୀ ବ୍ୟାଘ୍ରଦେବୀ ନମୋ ନମଃ, ଶ୍ରୀ ବ୍ୟାଘ୍ରଦେବୀ ନମୋ ନମଃ। ଓଂ ଆପଚ୍ଛନ୍ମଗ୍ନଂ ସ୍ମରଣଂ ତ୍ୱଦୀୟଂ କରୋମି ଦୁର୍ଗୈ କରୁଣାନ୍ନବେଶି ନୈତଚ୍ଛଟତ୍ଥଂ ମମ ଭାବ ଯଥା କ୍ଷୁଧା ତୃଷାର୍ଥଂ ଜରଣୀ ସରନ୍ତି। ମୁଁ ପଣ୍ଡିତ ଶ୍ରୀ ମନୋଜ କୁମାର ଶତପଥୀ, ସାମନ୍ତରାପୁର ଶାସନ। ଆଜିକୁ ଦୀର୍ଘ ବର୍ଷ ଧରି ଏହି ମା ଛତ୍ରପୁର ଅଧିଷ୍ଠାତ୍ରୀ ଭଗବତୀ ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କର ପ୍ରତି 2 ବର୍ଷକୁ ଥରେ ଏହି ମହାଯାତ୍ରା ଅନୁଷ୍ଠିତ ହେଉଅଛି। ଏହି ମହାଯାତ୍ରା ଅନୁଷ୍ଠିତରେ ମୁଁ ଏଇଠି ପୌରୋହିତ୍ୟ ରୂପେ ନିମନ୍ତ୍ରଣ ହୋଇ ମାଆଙ୍କର ପୂଜାର୍ଚ୍ଚନା କାର୍ଯ୍ୟକ୍ରମ କରୁଛି। ଏହି ପୂଜାର୍ଚ୍ଚନା କରିବା ଦ୍ୱାରା ବିଶ୍ୱର ମଙ୍ଗଳ ଏବଂ ସମସ୍ତଙ୍କର ମଙ୍ଗଳ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଏହି ପୂଜାର୍ଚ୍ଚନା କରାଯାଏ। ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀଙ୍କ ପୂଜାର୍ଚ୍ଚନା ଦ୍ୱାରା ସମସ୍ତ ଦୁଃଖ ଦୁର୍ଦ୍ଦଶା ସବୁ ଦୁର୍ବିପାକକୁ ନିୟନ୍ତ୍ରଣ କରିବା ଉଦ୍ଦେଶ୍ୟରେ, ବିଶ୍ୱର ମଙ୍ଗଳ ଉଦ୍ଦେଶ୍ୟରେ, ସମସ୍ତ ଜନକଲ୍ୟାଣ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଆରକ୍ଷୀ ବିଭାଗୀୟ ସମସ୍ତ କର୍ମକର୍ତ୍ତୃମାନେ ଏଠାରେ ଉପସ୍ଥିତ ରହି ଅତି ସୁଚାରୁ ରୂପେ ଏହି ପର୍ବ ପାଳନ କରନ୍ତି। ବହୁ ଜନସମାଗମ ହୁଏ, ସମସ୍ତେ ଆସି ଏଠାରେ ଉପସ୍ଥିତ ରହି ଆଳତୀ, ମହାଆଳତୀ ଏବଂ ମହାସ୍ନାନ, ମହାପୂଜାରେ ଉପସ୍ଥିତ ରହି ସମସ୍ତେ ଦିବ୍ୟ କୃପା ଲାଭ କରନ୍ତି। ଏହି ପୂଜା ଅର୍ଚ୍ଚନା ଏତେ ସୁନ୍ଦର ଭାବେ, ଏତେ ସାବଲୀଳ ଭାବରେ ଆରକ୍ଷୀ ବିଭାଗୀୟ କର୍ମକର୍ତ୍ତୃମାନେ ତତ୍ତ୍ୱାବଧାନରେ ଏତେ ସୁନ୍ଦର ଭାବେ ମାନେ ପ୍ରତିପାଦିତ ହୁଏ, ଯଦ୍ୱାରା କି ବିଶ୍ୱର କଲ୍ୟାଣ ପାଇଁ ସମସ୍ତ ଲୋକଙ୍କର ଚେଷ୍ଟିତ ବଳରେ ଅତି ସୁନ୍ଦର ରୂପେ ଏହି ପୂଜା ପର୍ବଣ କରାଯାଏ। ଏହି ପୂଜାର୍ଚ୍ଚନା ପ୍ରଥମ ଦିନ ମାଆଙ୍କର ଆଜ୍ଞାମାଳା ଆସେ। ଆଜ୍ଞାମାଳା ଆସିବା ପରେ ସକାଳୁ ମହାସ୍ନାନ ଏବଂ ଦଧିଅର୍ଣ୍ଣ ପୂଜା, ତାପରେ ସୂର୍ଯ୍ୟ ପୂଜା ସହ ଚଣ୍ଡୀପାଠ ଏବଂ ମଣ୍ଡଳ ପୂଜା, ଶାନ୍ତି କଳସ ପୂଜା ଏବଂ ସନ୍ଧ୍ୟା ସମୟ ହୋମ ହୋମନ ପରେ ମା ଘଟ ପରେ ମହାଆଳତୀ ହୁଏ। ମହାଆଳତୀ ପରେ ଘଟ ପରିକ୍ରମା ହୁଏ। ଘଟ ପରିକ୍ରମା ଆସିବା ପରେ ମାଆଙ୍କର ପଣାଭୋଗ ଏବଂ ରୀତିନୀତି କାର୍ଯ୍ୟ ସୁଚାରୁ ରୂପେ କରାଯାଏ। ମାଆଙ୍କର ଯେଉଁ ମା ବ୍ୟାଘ୍ରଦେବୀ ଆଉ ମା ରାମାୟଣଙ୍କର ରହିଛି କ'ଣ ସବୁ ମାନେ ଦେଖନ୍ତୁ, ଇଏ ତ ହେଉଛି ଛତ୍ରପୁର ଅଧିଷ୍ଠାତ୍ରୀ ଦେବୀ ରାମାୟଣମା ଏବଂ ବ୍ୟାଘ୍ରଦେବୀ, ବୁଢ଼ୀ ଠାକୁରାଣୀ ଏବଂ ଉଜ୍ଜଳେଶ୍ୱରୀ ପ୍ରତ୍ୟେକ ଚତୁଃପାର୍ଶ୍ୱରେ ସହରର ଘେରିକିରି ଅଛନ୍ତି। ସହରର ମଙ୍ଗଳ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଏମାନେ ଏହି ସହରର ମଙ୍ଗଳ ଉଦ୍ଦେଶ୍ୟରେ, ଜନକଲ୍ୟାଣ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ମାଆଙ୍କର ସହରର ଚତୁଃପାର୍ଶ୍ୱରେ ଏହି ମାଆମାନେ ବିରାଜିତ ହୁଅନ୍ତି। ସମସ୍ତଙ୍କର ମଙ୍ଗଳ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଏହି ପୂଜା ଅର୍ଚ୍ଚନା ରୀତିନୀତି ସମସ୍ତ
পূজা অর্চনা করা যায়। দেখুন লোক কথা অনুযায়ী এই পূজা তো দীর্ঘ 100 বর্ষ হল আরক্ষী বিভাগীয় তরফর হয়েছে আঙ্কর স্বপ্না দেশে এই পূজা অর্চনা আরম্ভ হয়ে চালছে আ কিছু জনকথা অনুযায়ী সে ব্যাঘ্রদেবী বড়র ভৌণী এবং রামায়ণ মা সান ভৌণী রূপে পূজা পাঁতি। দেখুন আমার পূজার উদ্দেশ্যে হল কৌশি আসুরিক মায়াবী শক্তির প্রবেশ ন হওয়া পাই বলে আমি দিগবন্ধন করা যাও। দিগবন্ধন করা দ্বারা কোণ হুয়ে না কৌশি ঘট পরিক্রমা সময় কৌশি বিশৃঙ্খলিত নহে লোকঙ্কর জনসমাজ যাত্রাটি সুরক্ষুরে হুয়ে। আজ্ঞা মো পরিচয় ছত্রপুর নিকটস্থ সামন্তরাপুর শাসন গ্রাম সম্পূর্ণ দানিক ব্রাহ্মণ গ্রাম সে গ্রামর মু আসছি বর্তমান ভগবতী ব্যাঘ্রদেবীঙ্কর এই দিব্য যাত্রা কার্যক্রমরে সামিল হওয়া পাই মাঙ্কর আশীর্বাদ আউ চণ্ডীপাঠ। আজ্ঞা চণ্ডীপাঠ হচ্ছে যে মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত সপ্তসতী চণ্ডী যাহা এ দিব্য পাঠক যে শ্রদ্ধার সহিত পাঠ করে থাকে বা শ্রবণ বি করে থাকে মাঙ্কর অপূর্ব আশীর্বাদ সমস্ত উপরে বিচ্ছুরিত হয়ে পড়ি থাকে এবং জনকল্যাণ পাই এই পাঠ বি করা যায় যে ভগবতী অতিতৃপ্ত হতে আঙ্কর অতিপ্রিয় হচ্ছে চণ্ডীপাঠ। আউ চণ্ডীপাঠক যে পারায়ণ করতে গুরুঙ্ পাখর শিক্ষা নেই বা দীক্ষা নেই উত্তম ভাবে প্রাঞ্জল ভাবে আক্তিভাব সহ পড়লে মাঙ্কর দিব্য আশীর্বাদ সমস্ত প্রতি প্রাপ্ত হয়ে থাকে। দেখন্তু ঘট পরিক্রমা এহা বহু পুরাতন যাহা আম গঞ্জাম লোককলা তথা গঞ্জাম বাহারে বি অন্য জেলা মানকরে এই ঠাকুরাণী প্রত্যেক গ্রাম অঞ্চল পাহাড় পর্বত বহু স্থানরে মাঙ্কর বিরাজমান মা সর্বব্যাপী হচ্ছে মা তেণু মাঙ্কু আমি সর্বত্র পাইপার মাঙ্কু তো মা সবুঠি গাঁ সহর সবুঠে মা কোণ করছেন না পরিব্যাপ্ত হয়ে অনেক তো মাঙ্কর তো যে স্থানের অনেক সেভাবে ভাবে মা পূজা পাচ্ছেন তৎসহ যেতবে মা সতীঙ্কর দগ্ধ শরীরক খণ্ড বিখণ্ডিত হয়ে যেত পড়া ধরাপৃষ্ঠরে তো সেগুলা সব শক্তিপীঠ তৈরি হল সেই শক্তিপীঠ তৈরি হলাপরে সমস্ত লোক মানে নিজ নিজ গাঁরে বি ভিন্ন ভিন্ন নামে ডাকিলে বি সেই মাঙ্কু সমস্তে স্মরণ করতে পূজাপাঠ করতে ভাবভক্তির সহ পরিচালনা করতে তো এই ঘট পরিক্রমা কার্যক্রম বহু আবাহন কালু বহু পুরাতন কালু চাল আসছি গঞ্জামর এ গোটে সুন্দর পরম্পরা তো যে নারী মানে ধরতে কেউটি নারী মানে ধরতে কেউ কেউ স্থানের বি পুরুষ মানে আহকু ধারণ করতে তো ভাবে ইচ্ছন্তি দেবতা দেবতাঙ্কু আমি মানে প্রথমরে স্বহৃদয় ভিতরে হি চিহ্নিবা আবশ্যক আম সনাতন ধর্মরে এতে সুন্দর ব্যবস্থা আছে যে আমি আম ভগবানকু সর্বত্র খোঁজি পারিবা আও পাই পারিবা সর্বত্র তাহা মাঙ্ক পাখরু নিজ ভৌণী পাখরু বা বিভিন্ন প্রকার জীব পাখরু বৃক্ষ পাখরু এমতি সৃষ্টির প্রত্যেক জিনিসর অণু পরমাণু ভিতর মধ্যে আম ভগবত সত্তাকু প্রাপ্ত করে পার ভগবতী সত্তাকু মধ্যে প্রাপ্ত করে পার তো সেপাই যাহা পূর্বর নিয়ম রয়েছে বা পরম্পরা রয়েছে যে নারী মানে ঘট ধরি আসবে সেই ভগবতীঙ্কর যে দিব্য ঘট সমস্তে সেই ঘট প্রতি সমস্ত ভাব থাকে যে এই ঘটরে মা হি বিরাজমান করছেন যে
স্ত্রী লোক মানে বা পুরুষ লোক মানে ঘটক ধারণ করছেন, সেমানক দেহরে সেমানে উপবাস রহি মাঙ্ক প্রতি অগাঢ় অতুট ভক্তিভাব বিশ্বাসর সহিত সেমানে নিষ্ঠার সহিত রহিছেন, তেণু সমস্তে ভাবন্তি নিশ্চিত ভাবরে এমানক দেহরে বি মাঙ্কর সত্তা ভর্তি হই রহিছি, তেণু হয়তো মাঙ্কর যে ঘট ধারণ করছেন ঘটর তো কোনসি পাদকু আমি ধুই পারিবুনি বা ঘটকু আমি ধুই পারিবুনি, নিশ্চিত ভাবরে মাঙ্কর পাদ ধৌত কলে বা যে মানে ঘট ধারণ করছেন সেমানে স্বয়ং দেব দেবীঙ্কর রূপ ভাবে ভাবন্তি এবং পাদ ধৌত করন্তি। এ হচ্ছে ভক্তি আও ভাবর কথা, কোনসি লোক বলে সেমানে ভাবন্তি নাহি, কেবল সমস্তে হৃদয় ভিতরে মা বলে সমস্তে ভাবন্তি, তেণু সেমানে পাদ ধৌত করন্তি। এহা মোর নিজস্ব মত, মু যাহা ভাবে যে লোক মানে ভক্তির ভাবর সহিত এ কার্যকু আদরে নেইছন্তি, তেণু সে সমস্তঙ্কু যে মানে ঘট ধারণ করন্তি সেমানঙ্কু সে দেবী বলি মনরে ভাবি তাঙ্কর পাদ ধৌত করন্তি। এহা হচ্ছে গোটে আম অঞ্চলর অতি সুন্দর পরম্পরা, আম ছত্রপুর অঞ্চল আরক্ষী বিভাগর বহুত কষ্ট, আরক্ষী বিভাগ মানে বহুত পরিশ্রম করছন্তি আউ আড়ম্বর সহিত কার্য আগুকু চলাইছন্তি। মা ব্যাঘ্রদেবী বিশ্বর মঙ্গল করন্তু, সমস্তঙ্কর কল্যাণ করন্তু, এতিকি প্রার্থনা। নিরঞ্জন পাত্র মোর না, মো হচ্ছে এই ছত্রপুর বাসিন্দা, এইটি দেবীনগরে রহে আর রোটারি ক্লবর প্রেসিডেন্ট অছি, যেটা কি আমার ইন্টারন্যাশনাল রোটারি ক্লব অছি, তার মু সভাপতি ভাবে কার্যক্রম করছি। আপনার যে বর্তমান আমার দেখুছেন, বর্তমান মা ব্যাঘ্রদেবীঙ্কর যাত্রা দেখি আসলে এবং মাঙ্কর আজ শেষ দিনর দর্শন কলে, কোন অনুভব করছেন? মাঙ্কর যাত্রা দেখি সমস্তে প্রায় খুশি হওয়া তো স্বভাব কথা, এবং মু আজ যাত্রা সমাপন দিনে মু ঘরে আসি পৌঁছিলা পরে আজ যাত্রা সরি যাচ্ছি ভাবি মু নিশ্চয় আসিলি, এবং মাঙ্ক দর্শন করে বহুত শান্তি অনুভব কলি, এবং সমস্তে আসি থাকে মাঙ্ক নিজের প্রার্থনা জনাইয়া এবং নিজের দুঃখ সুখ জনাইয়া, আর মা মধ্যে সমস্ত দুঃখ সুখ শুনে যাকে যথাসম্ভব সে সাহায্য করতে এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হুয়ে, তেমন এই যাত্রা কালক্রমে আজ শহ শহ বর্ষ ধরে আরম্ভ হয়ে চালছে এবং সমস্তে এতে আনন্দ উল্লাস সহ উপভোগ করছেন। সম্পাদক সুভাষ চন্দ্র সেটি হাবিলদার, আমার মা ব্যাঘ্রদেবী দুই বর্ষ থরে যাত্রা হুয়ে, বর্তমান তিন তারিখ ঠার আরম্ভ হয়ে এগার তারিখ পর্যন্ত আমার শান্তি শৃঙ্খলার সহ যাত্রা শেষ হয়েছে। আজ হচ্ছে মা ব্যাঘ্রদেবীঙ্কর অন্তিম তাঁকর নিজ স্থানকে চালিযে, এবং এই যে নদিন যাত্রার এই ছতরপুর বাসিন্দার মঙ্গলময় এবং পুলিশর সপরিবার এবং বিশ্বর মঙ্গলময় পাই এই যাত্রা পালন করা যাইছে, বহুত শান্তি শৃঙ্খলার সহ আজ শেষ হচ্ছে। যাত্রা সহ আপনার কমিটি মানুষের যে সহযোগ কিছু মিলছে? আমার এই যে ব্যাঘ্রদেবী মন্দিরের আমার যে ছোট ভাই মানে যে কমিটি অনেক বহুত আমাকে সহযোগ করছেন এবং বহুত লোক মানে সহযোগ করছেন। জয় মা ব্যাঘ্রদেবী। মা কুলাড়র কুলাগড় যে গঞ্জাম জেলার ভঞ্জনগর নিকটস্থ কুলাড় বলে এক অঞ্চল অহু কুলাগড় কুযায়, এবং কুলাড় ঠার মা ব্যাঘ্রদেবীঙ্কু বরণ করে অণা যাই দীর্ঘ একশ বর্ষ তলর কথা বলে কুযায়। সেই মা ব্যাঘ্রদেবী যা কি আজকু তিন পুরুষ ধরি মা আসি এখানে মাঙ্কর মন্দির স্থাপন হেলা, এবং পরবর্তী পর্যায়ে প্রতি দুই বর্ষক থরে বা দুই বর্ষর অন্তর ব্যবধান মধ্যে এই বর্ণাঢ্য সমারোহর যাত্রা মা ব্যাঘ্রদেবীঙ্ক যাত্রা পরিচালিত হয়ে আসুছি, এবং পূজার্চনা পরে মা ঘট পরিক্রমা করে এই স্থানে পৌঁছবে। তেণু মা ব্যাঘ্রদেবীঙ্কর আশিষ কৃপা লাভ করছেন ভক্ত মানে, ভক্ত মানে সন্তোষ লাভ করছেন, শিশু ও কল্যাণকারী মাতৃ মঙ্গল কল্যাণকারী এই অধিষ্ঠাত্রী দেবী মা ব্যাঘ্রদেবী। মা ব্যাঘ্রদেবীঙ্কর আজ এই যাত্রা পরিসমাপ্তি ঘটিছি, পুনি আগামী দুই বর্ষ পরে আউথরে যাত্রা সমাহিত হব, বিভিন্ন প্রকার মীনা বজার মেলা সব এই ভক্ত মানে সেতে পর্যন্ত অপেক্ষা করবে। আমি এখানে বিদায় নেছু। জয় মা ব্যাঘ্রদেবী। ছত্রপুরু কে সত্যনারায়ণ রেড্ডি রিপোর্ট, প্রতিদিন টিভি।